ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। হ্যালো নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার দেবেশ কুমার মণ্ডল। আমি আজ তোমাদের সঙ্গে আলোচনা করব এখন এই যে ওয়েদার চেঞ্জ হচ্ছে, এই ওয়েদার চেঞ্জে কিন্তু বেশিরভাগ মানুষের কিন্তু সর্দি, কাশি, জ্বর, বমি এসব হচ্ছে। তো এই সময় কোন ওষুধ ব্যবহার করলে আমরা এই সমস্যাগুলো সমাধান করতে পারি সেই সম্বন্ধে এখানে আলোচনা করা হবে। তাই এটা অবশ্যই আপনারা দেখুন এবং আপনারা আপনাদের ফ্যামিলিকে সুন্দর এবং সুস্থ রাখতে পারবেন। তো চলো শুরু করা যাক, জেনে নেওয়া যাক কি কি মেডিসিন এখানে ব্যবহার করা যেতে পারে এই সিজনে ওয়েদার চেঞ্জের ক্ষেত্রে। তা বন্ধুরা, প্রথম কথা হচ্ছে যে এখন ওয়েদার চেঞ্জ, এখন গরম থেকে শান্ত ঠান্ডায় চলে আসছে। দিনের বেলায় গরম থাকছে আর রাতের বেলায় কিন্তু ঠান্ডা। ফ্যানও চালানো যাচ্ছে না, আবার কিন্তু কাঁথাও গায়ে দেওয়া যাচ্ছে না। এই সময় এমন একটা সময় যে দুটোর একটা সন্ধিকাল, ঠান্ডা এবং গরমের। তো এই সময় কিন্তু মানুষের শরীর খারাপ বেশি হয় এবং মানুষ বেশিরভাগ ক্ষেত্রেই তারা বাইরে যে কোনো জায়গায় কাজে যাচ্ছে এবং তাদের সন্ধ্যাবেলায় আসতে গেলে যে ঠান্ডা হাওয়া লাগছে তার থেকেই কিন্তু তাদের শরীর খারাপ হয়ে যাচ্ছে। আর এছাড়াও যে এখন যে জলটা আসছে সেই জলটাও কিন্তু তুলনামূলক একটু ঠান্ডা আছে, সেই জলেও কিন্তু স্নান করলে মানুষের শরীর খারাপ হচ্ছে। সেক্ষেত্রে তাদের গলায় ব্যথা হচ্ছে, জ্বর হচ্ছে, সর্দি হচ্ছে, কাশি হচ্ছে এবং প্রচণ্ড কাশি, শুষ্ক হচ্ছে আর সর্দি উঠছে না। কিন্তু সেক্ষেত্রে তারা এই হোমিওপ্যাথিক মেডিসিন খেলে কিন্তু খুব ভালো রেজাল্ট পেতে পারে। তো বন্ধুরা, প্রথম ওষুধ হচ্ছে, এখন যে সিজন সেটা হচ্ছে দিনে গরম, রাতে ঠান্ডা। এই ক্ষেত্রে কিন্তু হোমিওপ্যাথিক মেডিসিন ব্রাইনিয়া খুব ভালো কাজ করে। ব্রাইনিয়ার সিজন এটা চলছে, তাই অবশ্যই আপনারা যদি ব্রাইনিয়া ঘরে কিনে রাখতে পারেন তাহলে কিন্তু অবশ্যই ভালো হয়। আর যখনই ঠান্ডা, সর্দি, কাশি হবে তখনই কিন্তু আপনারা ব্রাইনিয়া 30 নিতে পারেন। সেক্ষেত্রে আপনাদের যে কোনো সমস্যা কিন্তু সহজেই সমাধান হয়ে যেতে পারে, যেমন মাথা ব্যথা, জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা, টনসিলে ব্যথা, এছাড়াও গায়ে ব্যথা আর নাক দিয়ে সর্দি বেরোনো, এসব ক্ষেত্রে ভালো কাজ করতে পারে। এছাড়াও কিন্তু এই সর্দি, কাশি আরও অনেক ওষুধ আছে, সেটা হচ্ছে ব্লেডোনা। ব্লেডোনাও কিন্তু এখন খুব ভালো কাজ করে, যেহেতু ব্লেডোনার লক্ষণ থাকলে খুব ভালো কাজ করবে। কিন্তু ব্রাইনিয়া ফার্স্ট গ্রেড মেডিসিন হিসাবে এখানে কাজ করবে। এছাড়াও কিন্তু আপনারা এই যে যদি কারো কাশি হয় এবং সর্দি কম উঠতে থাকে তাহলে কিন্তু এই হোমিও কফ সিরাপ এটা আপনারা কিনে রাখতে পারেন। সবাই এটা খেতে পারবে, কারোর সমস্যা হবে না। এটা বাচ্চা, বয়স্ক সবাই খেতে পারবে। বাচ্চাদের ক্ষেত্রে এটা 5-6 ফোঁটা করে দিনে 3 বার করে খাবে খাওয়ার পরে, এবং বয়স্ক যারা তাদের ক্ষেত্রে 10 ফোঁটা 12 ফোঁটা করে খেলেই যথেষ্ট। এটা কিন্তু খুব ভালো একটা কাপ সিরাপ। আর এখন যেহেতু বন্ধুরা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন কিন্তু কিছুদিন আগে বলে দিয়েছে যে অ্যালোপ্যাথিক কাপ সিরাপ যারা বাইরের থেকে ডাক্তার না দেখিয়ে কিনে খাচ্ছে সেক্ষেত্রে কিন্তু তাদের বিভিন্ন রকম সমস্যা আসতে পারে। সেই জন্য আপনারা ওইরকমভাবে বাইরে বাজার থেকে যে কোনো ওষুধের দোকান থেকে কিন্তু এরকমভাবে কাপ সিরাপ কিনে খাবেন না নিজেদের ইচ্ছা মতো। অবশ্যই আপনারা ডাক্তার দেখিয়ে খাবেন, কিন্তু সেক্ষেত্রে হোমিওপ্যাথিক কাপ সিরাপের কিন্তু কোনো সাইড এফেক্ট নেই। সেক্ষেত্রে আপনারা এটা নির্ভয়ে আপনারা কিনে কিন্তু খেতে পারেন এবং বাড়িতে রাখতে পারেন। তো বন্ধুরা, আজ এতটুকু। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। তা দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।